if I lay down and I play dead and I stay dead, baby you'll get sick of it. আসসালামু আলাইকুম, আমি শারমিন আলম শারমিন ব্লগ থেকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কে কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কলেজ থেকে আইসা বলতেছে সে ভাত খাবে না, সে পাস্তা খাবে। তো এই যে এখন মেয়ের জন্য আমরা পাস্তা বসাইলাম। তাই এবার আবার এই পাস্তাটা খুব প্রিয়। এখন কিছু করার নাই, মেয়ের একটু পাস্তা রান্না করে দিব। আর না, এই যে দিতে হবে একটা সবজি তরকারি একটা হয়েছে, আর এটা বসাবো এখন। ভাতটা হয়ে গেছে। বাইরে বাইরে থাকে এক আজব দেশ যার নাম ইটালি। একই তো শীত, তার উপর আবার বৃষ্টি। এক সপ্তাহ যাবৎ ফুল বৃষ্টি। আজকে একদম মেয়ে ফুল ভিজে আসছে স্কুল থেকে। এই যে প্রচুর বৃষ্টি, তো সবাই যার যার মতো আসছে বাসায়। এখন সবগুলো ছাতা একটু সরাই দিছি, কারণ বৃষ্টি টিষ্টি পানি যত একটু শুকায় জায়গা পর জায়গা মতো রাখতে পারি, কারণ এখন আর কেউ বাহিরে যাবে না। এই যে একবার একটু দেখাই বাহিরে কি অবস্থা, খুবই খারাপ অবস্থা ওয়েদারের। 2 দিন যাবৎ প্রচুর বৃষ্টি আর বৃষ্টি, কি যে বিরক্তিকর। আরে বলি, এই যে আমার লেবু গাছটা শীত আসলে সবসময় মতো যেমনটা করে থাকি, তো নিচে কেউ নাই, এই যে পানি জমছে। কারণ প্রচুর ঠান্ডা পড়ে, তো বেশি ঠান্ডায় গাছটা মরে যাবো গা। তো পলিথিন দিয়ে এরকম মোড়ায় রাখলে দেখা যায় একটু বাঁচে, পাতাগুলো ঝরে পড়ে যায়, তারপর মোটামুটি সুস্থ থাকে গাছটা। কি যে ঠান্ডা পড়ছে রে বাবা। কালকে আমার আম্মা বলতেছে, তোদের এখানে কি শীত নামছে? না, শীত নামছে না, মাইনাস চলতেছে। বাংলাদেশে তো দেখা যায় হালকা ঠান্ডা, আর এখানে তো খুবই অবস্থা খারাপ। গতকালকে মাইনাস গেছে। তো দেখি আয়াত বুড়ি কী করে। স্কুল থেকে আসার পর খাওয়াই টাওয়াই দিলাম। ঘুমায় পড়ছে কিনা আমি জানি না। হ্যাঁ, ওরে আমার শোনা বাচ্চা রে ঘুমায় পড়ছে মোবাইল হাতে নিয়ে। ভাত টাত খায় এই যে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছিল, এখন একদম পুরো ঘুমায় রয়েছে। কলিজারে ঘুমায় পড়ছে। তো দেখি আবার তাইবা কি করে, কারণ যে আজকে বললাম পাস্তা রান্না করছি, তো রান্নাটা আমার দেরি হয়ে গেছে। তো 2 মেয়েকে পাস্তা খাওয়া দিছে, প্লাস স্বপনেও। তুমি কি করো? তোমার চোখে ঘুম নাই? আয়াত কিন্তু মোবাইল দেখতে ঘুমায় পড়ছে। আচ্ছা, বাংলা স্কুলও নাই? এখন কি বাংলা নিয়ে বুঝছো? 3 তারিখ থেকে পরীক্ষা বইব। কি পরীক্ষা রুটিন দিছে? প্রথম ইসলাম ধর্ম দিছে। এটা কি বার্ষিক পরীক্ষা নাকি প্রথম সময়? ভালো, প্রিপারেশন কেমন? সামথিং। ইটালিতে সবসময়ই এরকম হয়ে থাকে যে সামার টাইমে, গরমের সময় কোনো বৃষ্টি হয় না, আর যখন শীত আসে না তার সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে যায়। 1 সপ্তাহ 15 দিন এরকম থাকে। তো বৃষ্টি যখন হয় তখন হালকা মানে ঠান্ডা, কিন্তু যখন বৃষ্টি শেষ হয়ে যায় তখন যে ঠান্ডা পড়ে, মানে একদম মাইনাস। মানে বেশি ঠান্ডা পড়ার পূর্বাভাস হলেও বৃষ্টি আসা। এই যে যেদিন বৃষ্টি আসতেছে, মানে কয়েকদিন যাবত হালকা একটু ঠান্ডা, বৃষ্টিটা আসা বন্ধ, একদম মাইনাস। যেমন গতকাল গেলেও -1। বুঝতে পারছেন কেমন বৃষ্টির দিন আসলে যেমনটা হয়, জুতা টুতা একদম ভিজা। এই যে তাইবার জুতা, আয়াতের জুতা একটু হিটারের মধ্যে রাখলাম, কারণ এই যে ভিজা গেছে। হিটা যখন ছাড়বো তখন হালকা একটু গরমে একটু শুকায় বনে। এই বৃষ্টির দিন আসলে একটা প্রবলেম, সব শুকায়, ভিজা টিজা যায়, সরি একদম ভিজা। আয়াতে জ্যাকেট ভিজাই আনছে, স্কুল ব্যাগ ভিজাইছে, রেইনকোট পরে গেছে, তারপরও
আজকে স্বপন আনতে গেছে, তো স্বপন মিয়া তো অত গুছাইটু আনতে পারছে না। ব্যাগ ভিজছে, জুতা ভিজছে, প্যান্ট ভিজছে, স্কুল ব্যাগ ভিজছে, মানে একদম চুয়া চুয়া হয়ে আসছে। তো তাই বাবা দেখি, তাই বাবা নিয়েছিল ছোটো ছাতা, তো সেও মোটামুটি ভালো ভিজাইছে, ব্লেজারটা একদম ভিজাই নিয়েছে। এই জন্যই বৃষ্টির দিনে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। তো এই যে আজকে শুটকি ভর্তা বানাইছি, আমার আবার শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে খুব মজা হইতেছে, সেই জন্য শুটকি ভর্তা বানাইলাম। এই যে কইরা ভাজি করছি, মোলা তরকারি রান্না করছি, ভাত, শুটকি ভর্তা, আর তাইবা আয়াত স্বপনে খাইছে পাস্তা। এই তো অলরেডি 3টা বাজে, আমি ভাত খাইছি না, এখন ভাত খাইতে আসছি। টুকটাক গোছাই টোছাই রান্না রান্না শেষ করে পরে এই যে এখন ভাত খাবো। আয়াত বুড়ি হঠাৎ করে বলতেছে তারে গোলগোলা বানাই দিতে 2 মিনিট আগে। তো আমি বললাম যে গোলগোলা বানাইলে তো আগে থেকে এই টাইমে বিরিয়ানি খাওয়ার টাইম। তো আয়াত বুড়ি 2 মিনিট আগে বলতেছে গুলগুলা খাইবো। আমি বলছি গুলগুলা তো খাইতে গেলে আগে থেকে গুলা রাখতে হয়, তো কিছু করার নাই। আয়াত বলছে আমার এক্ষুনি খাইতে মন চাইছে, এক্ষুনি বানাই দাও। তো 2 মিনিট হইলো, আটা গুলছি, এই যে বানাইতেছি, একটু ফুলছে না। তুমি কি করো? এখন তারা জালমুড়ি খাইব। কে তাই বলছে না তুমি বলছো? সেটা এনে বলবা তোমার খাইতে মন যাচ্ছে, তাই এবার তাই তোমার মেসেজ পাঠাইছি। মাম্মা মিয়া এরম দিকে ওরম দিবে মেসেজে টকিং। চাহু আসলে জানে না তো আমি যেগুলো বানাইতেছি। তো 2 মিনিট হইলে আটা গুলা, এখন গুলগুলা বানাইতেছি। গুলগুলা হইতেছে কি চ্যাপটা চ্যাপটা। যাক, আয়াতের জন্য এটাই চলবো। আর এদিক দিয়ে মিশন এতগুলা কাঁচামরিচ দিয়েছ, এত ঝাল লাগবো তো, কাঁচামরিচগুলো অনেক ঝাল। এই যে আমার গোলগুলা কাজে তো হাসি দিস ওকে। 2 মিনিটে গুইলা আটা এরকম হয়েছে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে। ওয়াও, আমার একটু বেশি দিয়ে দিই। আমার মেয়ের খাইতে মন চাইছে 2 মিনিটে ম্যাগি নুডলস, আজকে 2 মিনিটে গুলগুলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।